হ্যালো ভিউজার্স, শুভ সন্ধ্যা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে কিছু কাজের মুহূর্ত তুলে ধরলাম এখানে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কর্নার বেসিন ফিটিংয়ের কাজ চলছে। বেসিনটি ফিটিংয়ের পর কত সুন্দর লাগবে একটু শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। আর ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টের মধ্যে জানাবেন। আর আরও সবাইকে দেখার জন্য বন্ধুদের মধ্যে সবাই একটু শেয়ার করে দেবেন। আর এমন নতুন নতুন ভিডিওর জন্য আমার পেজটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।